ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুকিং কন্যা। আজকে আমি আবার চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা খুবই মজাদার হবে, তো ভিডিওটা একদমই স্কিপ না করে দেখতে থাকুন শুরু থেকে শেষ অবধি যে আমি কি রেসিপি আজকে দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে দেখতে পাচ্ছেন লম্বা লম্বা সাইজের কিছু লঙ্কা আছে, আর এই লঙ্কাগুলো কিন্তু একদমই ঝাল হয় না। তো এগুলোরই আছে একটা রেসিপি আমি দেখাবো। আর আজকে আমি বানাবো এই লঙ্কাগুলোর চপ বা পকোড়া। এই লঙ্কাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন আমি এগুলো কেটে নেব। আর এটা আমি পুরোপুরি হাফ করে কাটবো, যাতে লঙ্কার যে ডাঁটটা আছে সেটাও যেন হাফ হয়ে যায়, সেরকমভাবে এটাকে কাটতে হবে। আর এটা ভাজার পর দেখতে বেশ একদম লম্বা মতো থাকবে, তো ওই জন্য আমি ডাঁটটাকেও হাফ করে কেটে নিলাম। তো এই যে এখন মাঝখানে যে বীজটা আছে সেটা আমি ফেলে দেব, কারণ এই বীজটা কিন্তু একটু হালকা ঝাল হয়। আর এটা রাখতেও চাই না, কারণ এর ভিতরে আমি পুরটা রাখবো। তো খুব ভালোভাবে এটাকে আমি বাদ দিয়ে দিলাম। পরের হাফটারও আমি বীজটা খুব ভালোভাবেই পরিষ্কার করে নেব। ঠিক এইভাবেই বাকি যে লঙ্কাগুলো আছে আমি হাফ করে কেটে বীজগুলো বাদ দিয়ে দেব। এই যে সমস্ত লঙ্কা আমার কাটা হয়ে গেছে এবং বীজগুলো বাদ দেওয়া হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে অল্প কিছু মশলা আর বাদাম ভেজে নেব। এটা খুবই সিম্পল একটা রেসিপি হবে। তো প্রথমে আমি দুটো লঙ্কা, শুকনো লঙ্কা আমি টুকরো করে এটা ভেজে নিচ্ছি। এই রেসিপিটা খুবই ইজি, খুব একটা খাটনি নেই এই রেসিপির মধ্যে। তো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম। তো এই বাদামগুলো খুব ভালো করে ভেজে নেব। খুব অল্প মশলা দিয়ে কিন্তু এই চপটা খেতে দারুণ হয়। আর আলুর যে পুরটা তৈরি হবে ওটা এতটাই সুন্দর হয় যে আপনি ওটা শুধুই খেয়ে ফেলবেন, মানে এতটাই টেস্টি হয়। তো এই যে বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বাদামটা তুলে নেব। ঠিক একই তেলে আমি এখন ছোট্ট চামচের 1 চামচ জিরে ভেজে নেব। তো এই গোটা জিরেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এই জিরেটা আমি তুলে নেব তেল থেকে। আমি এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, তো ওই জন্য এখানে জিরেটা, গোটা জিরে আমি এখানে ভেজে নিলাম। তো জিরে ভাজা হয়ে গেছে। এখন ঠিক একই তেলে আমি এখানে প্রায় বড় চামচের 1 চামচ মতো আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম, এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট চামচের 1 চামচ মতো নুন, আর ছোট চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, লালচে লালচে করে। তো এই যে দেখুন মশলাটা একদম লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। তো আমার আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল, এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট সাইজের 4টে আলু নিয়েছি। তো এই আলুটাকে খুব ভালোভাবে এর মধ্যে মাখিয়ে নেব। এবার এই যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম, যেমন শুকনো লঙ্কা, গোটা জিরে এবং বাদাম, এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে আমি চটকে চটকে ভেঙে নেব বা গুঁড়ো করে নেব। আর এর মধ্যেই দিয়ে দেবো, মানে আলুর যে মশলাটা কড়াইয়ের মধ্যে তৈরি হচ্ছে ঠিক ওটার মধ্যেই আমি দিয়ে দেব। এটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। লঙ্কা না থাকলেও এই যে আলুর যে পুরটা আমি বানাচ্ছি এটা দিয়ে কিন্তু আপনারা চপ তৈরি করতে পারেন। তো খেতে কিন্তু অসাধারণ হয়, একবার অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। তো এই যে আলুর পুরটাকে আমি খুব ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তো আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে এটাকে ঠান্ডা করতে দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি পরের স্টেপে চলে যাব। আলুর পুরটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে আমি এখানে
একটা ব্যাটার বানিয়ে নিই বেসনের। তো এখানে আমি প্রায় বড় বাটির 1 বাটি মতো বেসন নিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু এখানে পুরু হবে, পাতলা একদমই হবে না। তো এখানে বেসনটা 1 বাটি নেওয়ার পর স্বাদ মতো নুন নিয়ে নিচ্ছি, ছোটো চামচের 1 চামচ মতো নুন, আর বড় চামচের 4 ভাগের 1 ভাগ মতো হলুদ গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর জল দিয়ে এবার ব্যাটারটাকে বানাতে হবে। তো প্রথমেই অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে বানাবো। একেবারেই অনেকটা জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। তো এখানে আমি একটা পুরো ব্যাটার তৈরি করব। তো এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালোভাবে ফেটে নেব। খুব ভালোভাবে বেসনটাকে ফেটে নিলে কি হয়, চপগুলো ভালো ফোলে। তো এখানে আমি কোনো সোডাও ব্যবহার করছি না, আপনারা চাইলে সোডা ব্যবহার করতে পারেন। তো আমি সোডা ছাড়াই কিন্তু এগুলোকে মুচমুচে বানাবো। এর মধ্যে আমি একটা টিপস দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গরম তেল এই ব্যাটারের মধ্যে যদি দিয়ে দেন তাহলে এই চপগুলো কিন্তু ভালো মতো মুচমুচে হবে। এবার আমি আলুর পুরগুলো ভরে নেব লঙ্কার মধ্যে। আর ওদিকে তো আমার ব্যাটারটা তৈরি হয়ে আছে। তো এখন আমি একে একে একটা করে লঙ্কা নিয়ে আলুর পুরগুলো এর মধ্যে ভরে দেব। বাকি লঙ্কাগুলোতেও আমি ঠিক একইভাবে পুরটা ভরে নেব। তো এই যে সমস্ত লঙ্কা আমার পুর ভরা রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম তেলে এটাকে ছেঁকে নেব। তো এই যে এদিকে কড়াই আমি তেল বসিয়ে দিয়েছি, এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর এই যে বেসনটা আমি আর একবার ফেটিয়ে নিলাম। এবার আমি একে একে এই লঙ্কাগুলো ছেড়ে দেব। তো আমি এটাকে লো ফ্লেমে ভাজবো, যাতে এই যে আমি লঙ্কাগুলো কাঁচা ব্যবহার করছি যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই লঙ্কার চপগুলো আপনারা শুধুও খেতে পারেন, টমেটো সস দিয়েও খেতে পারেন, বা মুড়ি দিয়েও খেতে পারেন। তো আমরা এটা আজকে জলখাবারের টাইমে বানাচ্ছি, আমরা মুড়ি দিয়ে খাবো এটা। আপনারা এই লঙ্কার চপটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি লঙ্কা নাও থাকে, পুরটা কিন্তু একবার ট্রাই করে দেখবেন, দারুণ হয় খেতে। কারণ খুবই সিম্পল এবং অল্প পরিমাণের মশলা দিয়ে আমি এই পুরটাকে বানিয়েছি। আর যদি লঙ্কা পেয়ে যান তাহলে তো কোনো কথাই নয়। এই লঙ্কার চপটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে খেতে। এই লঙ্কার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না, প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো এই যে কথা বলতে বলতে আমার লঙ্কার চপ বা পকোড়া রেডি হয়ে গেছে। একদম লালচে লালচে করে এটাকে ভেজেছি যাতে লঙ্কাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই যে এখন আমি এটাকে তুলে নেব। আর সাথে এই যে মুড়িও রেডি আছে, মুড়ির সাথে এই গরম গরম লঙ্কার চপ বা পকোড়া দারুণ লাগে খেতে। অবশ্যই ট্রাই করুন আর বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়ান। এবার আমাদের খাবার পালা, আমরা এখন খুব মজা করে এই লঙ্কার পকোড়াগুলো খাবো। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে দারুণ কোনো মজাদার রেসিপি নিয়ে। তো চলুন, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন।